তখন সূর্যের তাপে যেমন মুখ কালো হয়ে যায়, ঠিক তেমনি ঠোঁটও সূর্যের রশ্মিতে পুড়ে কালো হয়ে যায়। এছাড়া যদি আপনি নিয়মিত ধূমপান করেন তাহলে তো আপনার ঠোঁট কালো থাকবে। একটা সুন্দর মুখে যদি ঠোঁট কালো থাকে, একেবারেই বেমানান। তাই আগেই ঠোঁটের কালো ভাব দূর করুন। এর জন্য হয়তো আপনি কসমেটিক্স ব্যবহার করেন, কিন্তু আমি বলবো কসমেটিক্সে কেমিক্যাল থাকে যা ত্বকের ক্ষতি করে। তাই যদি আপনি প্রাকৃতিক বা ঘরোয়া উপায় মেনে চলতে পারেন তাহলে কয়েকদিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে 3টি রেমেডির কথা বলা হয়েছে, যার মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে নিয়মিত ব্যবহার করুন। মাত্র কয়েকদিনে ঠোঁটের চেহারা বদলে যাবে, অর্থাৎ গোলাপি আভা ফিরে পাবেন। তো চলুন যাওয়া যাক মূল বিষয়। মুখের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা যেমন ফেসিয়াল বা ফেস ওয়াশ করে থাকি, ঠিক তেমনি ঠোঁটের সৌন্দর্য বাড়াতে ঠোঁটের যত্ন নেওয়া দরকার। এখানে যে 3টি রেমেডির কথা বলা হয়েছে, প্রতিটা আপনার বাড়িতে রয়েছে, তাই টাকা খরচ করে কেনার দরকার নেই, শুধু একটু সময় দিলেই চলবে। প্রথমত আপনাকে যেটা করতে হবে, দুধের সর মধু মিশিয়ে ঠোঁটে প্রতিদিন লাগাতে হবে। দুধ ও মধু প্রত্যেকের বাড়িতেই কম বেশি পাওয়া যায়, কারণ দুধের স্বর ত্বক ফর্সা করতে এবং মধু ঠোঁটের কালচে ভাব দূর করতে ও ঠোঁট নরম রাখতে দারুণ কাজ করে। তাই দুধের স্বর ও মধু ফেটিয়ে পেস্ট করে ফ্রিজে রেখে দিন। প্রতিদিন ঘুমানোর আগে 1 চিমটি ঠোঁটে লাগিয়ে সারা রাত রেখে দিন। এভাবে কয়েকদিন লাগান, দেখবেন ঠোঁটের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরে পাবেন। এরপর চলুন দ্বিতীয় রেমেডিতে, চিনি, যা সুগার ও বলিরেখা বাড়াতে দারুণ কাজ করে। কিন্তু দেখেন, সেই চিনি ঠোঁটের কালো দাগ দূর করতে ভূমিকা রাখে। আর তাই তো চিনিকে প্রাকৃতিক স্ক্যাবার বলা হয়। তাই আপনি দুধের সর ও চিনি মিশিয়ে একটা পেস্ট তৈরি করে ফ্রিজে রেখে দিন। সপ্তাহে 2বার ওই পেস্ট ঠোঁটে স্ক্যাব করুন, কালো দাগ উঠে যাবে। সবশেষ পাতি লেবুর রস, লেবুর রসে প্রাকৃতিক ব্লিচিং থাকে যা ঠোঁটের কালো দাগ সহজেই দূর করে। তাই প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে লেবুর রস ও বরফ নিয়ে ঠোঁটে ম্যাসেজ করুন। কয়েকদিনের মধ্যেই কালচে ভাব কমে যাবে। সুতরাং এই ভিডিওতে যে 3টি ঘরোয়া উপায়ের কথা বলা হয়েছে, নিয়মিত ব্যবহার করে দেখুন, উপকার পাবেন। যদি ভিডিওটি উপকারী হয় তাহলে লাইক করে প্রিয়জনদের শেয়ার করুন। সব সময় ভালো থাকবেন। ধন্যবাদ।